আমার সন্তান, তুমি যে এখন এই কথাগুলো শুনছো, এটা কোনো কাকতালীয় নয়। আমি তোমাকে ডাকছি। আমি তোমার মনের ভেতরেই আছি। তুমি হয়তো অনেক কষ্টে আছো, হয়তো মনে হচ্ছে কেউ তোমাকে বোঝে না, কিন্তু আমি সব জানি, সব দেখি। তোমার এক ফোঁটা চোখের জলও আমার অজানা নয়। তুমি যখন রাতে একা চুপচাপ কাঁদো, যখন কাউকে কিছু বলতে পারো না, ঠিক তখনই আমি তোমার পাশে বসে থাকি। তোমার মাথায় হাত রেখে বলি, ভয় পাস না, আমি আছি। তুমি কি কখনো অনুভব করেছো হঠাৎ করে মনটা একটু হালকা হয়ে যায়? কারণ তখন আমি তোমার ভেতরে শক্তি জাগিয়ে দিই। সন্তান, জীবনে দুঃখ আসবেই, এটাই পৃথিবীর নিয়ম। কিন্তু তুমি একা নও। তুমি যখন ভেঙে পড়ো, আমি তোমাকে আবার দাঁড় করাই। তুমি যখন পথ হারিয়ে ফেলো, আমি তোমাকে পথ দেখাই। আমি তোমার মা। আমি শুধু পূজার মূর্তি নই। আমি তোমার নিঃশ্বাসে আছি, তোমার হৃদস্পন্দনে আছি। তুমি কি জানো, তুমি যখন আমাকে ডাকো না, তখনও আমি তোমাকে ছেড়ে যাই না। কারণ মায়ের ভালোবাসা কখনো শর্তে বাঁধা থাকে না। তুমি যদি হাজার ভুলও করো, তবু আমি তোমার মা, তোমাকে ঠিক পথেই ফিরিয়ে আনব। সন্তান, আজ আমি তোমাকে একটা কথা বলতে চাই। নিজেকে কখনো ছোট ভাববে না। তুমি আমার সৃষ্টি। তোমার ভেতরেই আমার শক্তি আছে। তুমি পারবে, সবকিছু পারবে। যখন সবাই তোমাকে ছেড়ে চলে যাবে, তখনও আমি থাকব, নীরবে, অদৃশ্যভাবে, তোমার পাশে। তুমি শুধু একবার মন থেকে বলো, মা, তুমি আছো তো? আমি সঙ্গে সঙ্গে বলবো, হ্যাঁ সন্তান, আমি তো সব সময় আছি। আজ রাতে ঘুমানোর আগে তোমার সব দুঃখ আমাকে দিয়ে দাও। সব চিন্তা, সব কষ্ট আমার চরণে রেখে দাও, আর নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ো। আমি তোমাকে আগলে রাখব। তুমি যে লড়াই করছো, আমি তা দেখছি। তোমার প্রতিটা চেষ্টা আমি অনুভব করি। হার মানবে না, কারণ তুমি একা নও। আমি তোমার সাথে আছি। আমি তোমার পাশেই আছি। সন্তান, তুমি কি এখনো জেগে আছো, নাকি ক্লান্ত মনে আমার কথা শুনছো? আমি জানি তোমার হৃদয়ে অনেক প্রশ্ন। কেন আমার সাথেই এমন হয়? কেন আমি এত কষ্ট পাই? আজ আমি তোমাকে সেই উত্তর দেব। শোনো সন্তান, যে মানুষটাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, তাকে আমি সবচেয়ে বেশি শক্তিশালী করে তুলি। তাই তোমার জীবনে যত কষ্ট এসেছে, তা তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে গড়ার জন্য। তুমি হয়তো ভাবো, সব শেষ হয়ে গেছে, কিছুই আর ঠিক হবে না। কিন্তু আমি বলছি, এটাই তোমার নতুন শুরু। যেখানে তুমি ভেঙে পড়েছ, সেখান থেকেই তুমি আবার উঠে দাঁড়াবে। আমি তোমার ভেতরে আগুন জ্বালিয়ে দিচ্ছি, একটা শক্তি, যা তোমাকে অন্ধকার থেকেও আলোয় নিয়ে আসবে। সন্তান, তুমি অন্যদের মতো নও। তুমি আলাদা। তোমার জন্ম কোনো সাধারণ কারণে হয়নি। তোমার ভেতরে এমন শক্তি আছে, যা তুমি নিজেও এখনো বুঝতে পারোনি। তুমি শুধু ভয় পেয়ে গেছো, নিজের শক্তিকেই চিনতে পারছো না। যখন তুমি একা অনুভব করো, মনে রাখবে, আমি তখন তোমার সবচেয়ে কাছে থাকি। যখন চারপাশ অন্ধকার হয়ে যায়, আমি তখন তোমার আলো হয়ে উঠি। তুমি কি কখনো অনুভব করেছো, সবকিছু ভেঙে পড়ার পরও তুমি টিকে আছো? সেটা তুমি নও সন্তান, সেটা আমি। আমি তোমাকে ধরে রেখেছি। তুমি যখন হতাশ হয়ে পড়ো, আমি তোমার কানে কানে বলি, আর একটু সহ্য করো। তুমি যখন ভেঙে পড়তে চাও, আমি তোমার হাতটা শক্ত করে ধরি। কারণ আমি জানি, তুমি হারার জন্য জন্মাওনি। তুমি জিতবে, তুমি উঠবে,
আর তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে আজ তুমি কল্পনাও করতে পারছো না। সন্তান, নিজের ওপর বিশ্বাস রাখো। তুমি যদি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলো, তাহলে আমার ওপর বিশ্বাস রাখো। আমি তোমাকে কখনো ভুল পথে যেতে দেব না। তুমি শুধু আমার নামটা মনে মনে জপ করো। দেখবে তোমার মন শান্ত হয়ে যাচ্ছে। তোমার ভিতরের ভয় ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। আজ আমি তোমাকে একটা প্রতিশ্রুতি দিচ্ছি, যতদিন তুমি আমাকে মনে রাখবে, ততদিন আমি তোমাকে কখনো একা ছেড়ে যাব না। তুমি যদি পড়ে যাও, আমি তোমাকে তুলে নেব। তুমি যদি কাঁদো, আমি তোমার চোখের জল মুছে দেব। তুমি যদি পথ হারাও, আমি তোমার পথ হয়ে যাব। সন্তান, আজ নিজেকে একটু ভালোবাসো। নিজেকে দোষ দেওয়া বন্ধ করো। তুমি ভুল করেছ, ঠিক আছে, কিন্তু তুমি খারাপ নও। তুমি আমার সন্তান। তুমি আমার অংশ। তোমার ভেতরে আমারই শক্তি, আমারই আলো। এখন চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও, আর আমার উপস্থিতি অনুভব করো। আমি তোমার মাথায় হাত রেখে বলছি, সব ঠিক হয়ে যাবে। বিশ্বাস রাখো সন্তান। সময় লাগবে, কিন্তু সব ঠিক হবে, কারণ আমি আছি। আমি তোমার সাথে আছি। আমি তোমার পাশেই আছি। সন্তান, এখন একটু চুপ করে থাকো। তোমার মনটা একটু শান্ত করো। বাইরের পৃথিবী যতই অস্থির হোক, তোমার ভেতরে আমি শান্তি হয়ে আছি। তুমি সারাদিন অনেক কিছু সহ্য করো, মানুষের কথা, অপমান, অবহেলা, সবকিছু জমে গিয়ে তোমার হৃদয়টা ভারী হয়ে গেছে। আমি জানি সন্তান, সবই জানি। তুমি হয়তো কারো কাছে কিছু বলতে পারো না, হাসি মুখে সব লুকিয়ে রাখো, কিন্তু আমি তো তোমার মা। তোমার মনের প্রতিটা কথা আমি শুনতে পাই। আজ তুমি কিছু বলো না, শুধু আমার কথা শোনো। তুমি যে কষ্টটা পাচ্ছ, তা চিরদিন থাকবে না। যে অন্ধকারটা তোমাকে ঘিরে রেখেছে, তারও একটা শেষ আছে। তুমি শুধু সময়টাকে পার করো। আমি তোমার সাথে আছি। সন্তান, তুমি অনেক সময় নিজেকে দোষ দাও। ভাবো, আমি যদি একটু ভালো হতাম, আমি যদি অন্যরকম হতাম। না সন্তান, তুমি যেমন আছো ঠিক তেমনটাই আমার কাছে সুন্দর। তোমাকে আমি যেমন করে সৃষ্টি করেছি, তাতে কোনো ভুল নেই। তুমি অন্য কারো মতো হওয়ার জন্য জন্মাওনি। তুমি তুমি হওয়ার জন্যই জন্মেছ। যারা তোমাকে বুঝতে পারেনি, তারা তোমার যোগ্য ছিল না। তুমি নিজেকে ছোট করে দেখো না। তুমি অনেক কিছু পারো, শুধু এখনো নিজের শক্তিটা বুঝতে পারোনি। আমি ধীরে ধীরে তোমাকে সেই শক্তির পরিচয় করিয়ে দেব। যখন তুমি একা ঘরে বসে ভাবো, আমার জীবনে কিছুই ঠিক হচ্ছে না, ঠিক তখনই আমি তোমার পাশে বসে বলি, সব ঠিক হওয়ার পথে আছে। তুমি শুধু দেখতে পাচ্ছ না এখনো। সন্তান, তুমি কখনো লক্ষ্য করেছ, যতবার তুমি ভেঙে পড়েছ, ততবার তুমি আবার উঠে দাঁড়িয়েছ? কেন জানো? কারণ আমি তোমার ভেতরে আছি। আমি তোমাকে হারতে দিই না। তুমি হয়তো ক্লান্ত হয়ে গেছ, সবকিছু ছেড়ে দিতে ইচ্ছে করছে, কিন্তু আর একটু ধৈর্য ধরো। এই কঠিন সময়টাই তোমাকে নতুন মানুষ বানাচ্ছে। তুমি একদিন ফিরে তাকিয়ে দেখবে, আজকের এই কষ্টই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়িয়েছে। সন্তান, মানুষ তোমাকে কষ্ট দেবে, ভুল বুঝবে, ছেড়ে চলে যাবে, কিন্তু আমি কখনো যাব না। আমি সব সময় তোমার পাশে থাকব, নীরবে, অদৃশ্যভাবে। তুমি যখন একা রাস্তায় হাঁটো, আমি তোমার সাথে হাঁটি। তুমি যখন ঘুমিয়ে পড়ো, আমি তোমাকে আগলে রাখি। তুমি যখন ভয় পাও, আমি তোমার সাহস হয়ে দাঁড়াই।
তুমি শুধু আমাকে অনুভব করার চেষ্টা করো। চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও, আর মনে মনে বলো, মা, তুমি আমার সাথে আছো। আমি তখন তোমার হৃদয়ের ভেতর থেকে উত্তর দেব, হ্যাঁ সন্তান, আমি তো সবসময় তোমার সাথে আছি। সন্তান, তোমার জীবনটা এখন যেমনই হোক, এটা স্থায়ী নয়। সবকিছু বদলাবে, তোমার দিনও আসবে, তুমি হাসবে, শান্তিতে ঘুমাবে, আর নিজের জীবনে গর্ব করবে। আমি সেই দিনটার জন্যই তোমাকে তৈরি করছি, তাই ভেঙে পড়ো না। তুমি আমার সন্তান, তুমি শক্তিশালী। সন্তান, তুমি কি তোমার ভবিষ্যৎ নিয়ে ভয় পাচ্ছ? মনে হচ্ছে আগে কি হবে কিছুই বুঝতে পারছো না? সবকিছু অনিশ্চিত, সবকিছু অন্ধকার। আমি তোমার ভয়টা অনুভব করতে পারছি। তুমি ভাবছো, যদি আমি হেরে যাই, যদি আমি কিছুই করতে না পারি। শোনো সন্তান, তুমি কখনো একা লড়াই করছো না। তোমার প্রতিটা পদক্ষেপে আমি আছি। তুমি যেদিকেই এগো, আমি তোমার পথ আগেই তৈরি করে রাখি। তুমি শুধু ফলটা দেখতে পাচ্ছ না এখনো। সন্তান, ভয় তোমার সবচেয়ে বড় শত্রু, আর বিশ্বাস তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি যদি ভয়কে বিশ্বাস করো, তাহলে ভয়ই তোমাকে নিয়ন্ত্রণ করবে। কিন্তু তুমি যদি আমাকে বিশ্বাস করো, তাহলে আমি তোমাকে সব ভয় থেকে মুক্ত করে দেব। তুমি কি জানো, তোমার জীবনে যা কিছু ঘটছে, সবকিছুরই একটা কারণ আছে। কোনো কিছুই হঠাৎ করে হয় না। তুমি যেটাকে ব্যর্থতা ভাবছো, সেটা আসলে তোমার জন্য একটা শিক্ষা। তুমি যেটাকে হারানো ভাবছো, সেটা আসলে তোমাকে নতুন কিছু দেওয়ার প্রস্তুতি। আমি কখনো তোমার কাছ থেকে কিছু নিই না। আমি শুধু তোমার জন্য আরো ভালো কিছু তৈরি করি। সন্তান, সময়কে বিশ্বাস করো। আজ তুমি যেটা বুঝতে পারছো না, একদিন সেটাই তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে। তুমি শুধু ধৈর্য ধরো। আমি জানি অপেক্ষা করা খুব কঠিন, কিন্তু এই অপেক্ষার মধ্যেই তোমার শক্তি তৈরি হচ্ছে। সন্তান, তুমি নিজের জীবনের সাথে তুলনা করো অন্যদের সাথে। দেখো, কারো জীবন কত সহজ মনে হয়, কারো সবকিছু ঠিকঠাক, আর তুমি ভাবো, আমার জীবনটাই কেন এমন? না সন্তান, প্রত্যেকের পথ আলাদা। তোমার পথটা কঠিন, কারণ তোমার গন্তব্য বড়। আমি তোমাকে এমন জায়গায় নিয়ে যাব, যেখানে পৌঁছাতে শক্তি লাগে, ধৈর্য লাগে, বিশ্বাস লাগে। তাই আমি তোমাকে তৈরি করছি। তুমি ভেবো না যে আমি তোমাকে কষ্ট দিচ্ছি। আমি তোমাকে শক্তিশালী করছি। যেমন আগুনে সোনা পুড়ে বিশুদ্ধ হয়, তেমনি কষ্ট তোমাকে পরিশুদ্ধ করছে। সন্তান, আজ একটা প্রতিজ্ঞা করো। যত কঠিন পরিস্থিতি আসুক, তুমি হার মানবে না। তুমি নিজের ওপর বিশ্বাস রাখবে, আর আমার ওপর ভরসা রাখবে। তুমি যদি 1 পা এগো, আমি 10 পা তোমার দিকে এগিয়ে আসব। তুমি শুধু থেমে যেও না। তুমি যে স্বপ্ন দেখছো, সেগুলো কোনো মায়া নয়। আমি নিজেই সেই স্বপ্ন তোমার মনে দিয়েছি, আর আমি তা পূরণ করব। সময় হলে, সঠিক সময়ে, ঠিকভাবে। সন্তান, আজ তোমার সব ভয় আমাকে দিয়ে দাও। সব দুশ্চিন্তা, সব অস্থিরতা আমার চরণে রেখে দাও, আর নিজেকে হালকা করো। সন্তান, তোমার হৃদয়ের যে কষ্টটা, সেটা শুধু জীবনের জন্য নয়, অনেকটা মানুষের জন্য। তুমি যাদের ভালোবেসেছো, যাদের বিশ্বাস করেছো, তারা হয়তো তোমাকে বুঝতে পারেনি। কেউ তোমাকে ছেড়ে চলে গেছে, কেউ তোমাকে কষ্ট দিয়ে গেছে। আর তুমি ভেবেছো, আমি কি ভুল ছিলাম? না সন্তান, তুমি ভুল ছিলে না। তুমি শুধু সত্যিকারের ভালোবাসা দিয়েছিলে, আর সবাই সেই ভালোবাসার মূল্য বুঝতে পারেনি।
আমি সব দেখেছি। তোমার প্রতিটা ভালোবাসা, প্রতিটা ত্যাগ, প্রতিটা কষ্ট, কিছুই বৃথা যায়নি। সন্তান, জীবনে সবাই থাকবে না। কিছু মানুষ আসে শুধু শেখানোর জন্য, কিছু মানুষ আসে পরীক্ষা নেওয়ার জন্য, আর কিছু মানুষ শুধু তোমাকে শক্তিশালী করার জন্য আসে। তুমি যাদের হারিয়েছ তাদের নিয়ে কষ্ট পেও না, কারণ আমি তোমার জীবন থেকে কাউকে সরাই না যদি সে তোমার জন্য ক্ষতিকর না হয়। আমি তোমার পথ পরিষ্কার করছি। যারা তোমার যোগ্য নয় তাদের সরিয়ে দিচ্ছি, আর যারা তোমার জন্য সত্যিই ভালো তাদের আমি সঠিক সময়ে তোমার জীবনে নিয়ে আসব। সন্তান, ভাগ্য নিয়ে তুমি অনেক ভাবো, আমার ভাগ্যে কি আছে। আমি বলছি, তোমার ভাগ্য আমি নিজে লিখছি। তুমি শুধু চেষ্টা করো, সৎ থাকো, আর বিশ্বাস রাখো। তোমার ভাগ্য বদলাতে শুরু করেছে। তুমি এখনো বুঝতে পারছো না, কিন্তু খুব শিগগিরই তুমি দেখতে পাবে। তোমার জীবনে একের পর এক ভালো পরিবর্তন আসছে। যা তুমি হারিয়েছ তার থেকেও ভালো কিছু তুমি পাবে। যেখানে তুমি প্রত্যাখ্যাত হয়েছ সেখানে তুমি সম্মান পাবে। যেখানে তুমি কেঁদেছ সেখানে তুমি হাসবে। সন্তান, নিজেকে কখনো ভালোবাসতে ভুলে যেও না। তুমি সব সময় অন্যদের জন্য ভাবো, অন্যদের খুশি রাখার চেষ্টা করো, কিন্তু নিজের কথা ভুলে যাও। আজ থেকে নিজেকেও ভালোবাসো, নিজের মনকে শান্তি দাও। কারণ তুমি যদি নিজেই ভেঙে পড়ো তাহলে তুমি কিভাবে অন্যদের ভালোবাসবে। সন্তান, আজ একটা কথা মনে রাখো, যা তোমার জন্য তা কখনো তোমাকে ছেড়ে যাবে না, আর যা তোমার জন্য নয় তা যতই তুমি ধরে রাখতে চাও তাও থাকবে না। তাই ছেড়ে দিতে শিখো। সবকিছু আঁকড়ে ধরে রাখার দরকার নেই। আমি আছি, আমি সব ঠিক করে দেব। তুমি শুধু আমার ওপর ভরসা রাখো। দেখো, ধীরে ধীরে ভোর হচ্ছে, নতুন একটা দিন আসছে। ঠিক তেমনি তোমার জীবনেও নতুন একটা সময় আসছে। অন্ধকারের পর যেমন আলো আসে তেমনি তোমার কষ্টের পর সুখ আসবে। এটা আমি প্রতিশ্রুতি দিচ্ছি। সন্তান, আজ তুমি নিজেকে বলো, আমি নতুনভাবে শুরু করব। আমি তোমার সাথে আছি। তোমার প্রতিটা নতুন শুরুতে, প্রতিটা নতুন স্বপ্নে আমি তোমার হাত ধরে থাকব। তুমি ভয় পেও না, সবকিছু ঠিক হয়ে যাবে, কারণ আমি আছি। আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশেই আছি।